আসসালামু আলাইকুম, কেমন আছেন? আপনার সবাই আশা করি আপনার সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন যে মুরগি আমাকে কতটা ভালোবাসে। যে মুরগির ঘরের ভিতরে চলে আসলাম, মুরগি আমার হাতের উপরে চলে এসেছে এবং আমাকে দেখলে সাথে সাথে ওরা সবগুলি চলে আসে। দেখতে পাচ্ছেন, ওই বাপরে বাপ। তো ওদেরকে আমি আসলে নিজের সন্তানের মতনই ভালোবাসি আর কি। তো দেখতে পাচ্ছেন আমার সাথে সাথে আমাকে দেখার সাথে সাথে সবগুলি চলে আসতেছে। তো খাবার আল্লাহর রহমতে অনেক দেওয়া হয়েছে, তবু কেন আমি যখন ঘরের ভিতরে চলে আসি, ঘরের ভিতরে চলে আসার সাথে সাথে মুরগি আমাকে চতুর্পাশে ঘিরে ধরে। তো আল্লাহর রহমতে এখানে ডিমও পাচ্ছে। আমি যদি আপনাকে দেখাই তাহলে তো বুঝতে পারবেন। এখানে ডিম পাচ্ছে, দেখতে পাচ্ছেন? আমি যদি আপনাকে দেখাই, যে ডিম পাচ্ছে। তো আমি চলে আসলাম ঘরের ভিতর চলে আসার সাথে সাথে মুরগি আমাকে দেখে সবগুলো চলে আসতেছে। তো মুরগি খামার একটা সমস্যা দেখা যাচ্ছে, সেই সমস্যাটা আপনাদের সাথে আলোচনা করি। যেমন গতকাল থেকে মুরগির আমার এই মুরগির একটা চুনা পায়খানা করা শুরু করছে। মুরগির চুনা পায়খানা করার একটা এটা সাধারণত রোগ, এটা কমন রোগ, এটা মুরগির হয়ে থাকে সাধারণত। তো চুনা পায়খানা করার একটা সমস্যা সমাধান করার জন্য প্রথমে আপনাকে আগে শুরু করতে হবে মুরগির যে খাবারটা যে আমরা যে মুরগির যে খাবারটা যে দেই, যে খাবার পাত্র পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। তো আমি আপনাদেরকে একটা কথা বলেছিলাম এর আগে ভিডিওতে, আমি আপনার বলেছিলাম যে মুরগি আমি আপাতত 20টা দিয়ে শুরু করছি। হ্যাঁ, আসলে 20টা দিয়ে শুরু করছি। তো 20টা মুরগি দিয়ে শুরু করার পরে তো আমি কিন্তু খাবার বস্তা কিনি না। খাবারের যে বস্তা আছে সেই বস্তা কিন্তু কিনি না। আমি সাধারণত খোলা খাবার যেটা আছে, যে খোলা খাবার কেনাতেই আমার মনে হয় এই সমস্যাটা দেখা দিচ্ছে। কারণ মুরগির যদি আপনার খাবারের ভিতর যদি ছত্রাক থাকে বা একটা ভাইরাস যদি একটু থাকে, মানে একটা বলা হয় যে ফাস্কা, আমার বগুড়া ভাষায় কথা বললাম, ফাস্কা যেতে একটা মানে একটা সাদা রঙের যদি ইয়ে হয়ে যায়, তখন কিন্তু ওই মুরগির খাবারটা খেলে তখন দেখা যাচ্ছে মুরগির কিন্তু আপনার ওই চুনা পায়খানা করার সম্ভাবনা বেশি থাকে। খাবারটা আমি সাধারণত যেটা আমি কম মুরগি, আমার কিন্তু আপাতত এখানে মুরগি আছে প্রায় 20টার মতো মুরগি আছে। তো এই 20টা মুরগির খাবার তো ভাই আমার বস্তা কেনা সম্ভব না, বা বস্তা আমি কিনবো না। তা সাধারণত বাজারে যেগুলি খাবার কিনে পাওয়া যায় খোলা খাবার, সেই খোলা খাবার খাওয়ানোর পরে আমার মনে হয় যে এই মুরগির এই চুনা পায়খানা করতেছে আর কি, যা আমি ভাবে বুঝতেছি। তো এখন কী আর করার। আরেকটা কথা হলো কি, যে চুনা পায়খানার আরেকটা সমস্যা হলো যে যদি মুরগিতে কৃমি থাকে, হ্যাঁ মুরগির কৃমি হয়, এটা স্বাভাবিক, কিন্তু আপনার মুরগিকে প্রতি 45 দিন পর পর মুরগিকে আপনার কৃমিনাশক ওষুধ খাওয়াতে হবে। তো আমার মনে হয় এই মুরগির বয়সটা এখন আপনার এটা 40 দিন হচ্ছে আর কি। তো 5 দিন পরে আমি হয়তো বা ওই মুরগিকে কৃমিনাশক ওষুধ খাওয়াতে হবে আর কি। আমার মনে হয় কৃমি কিছু হয়েছে আর কি। এরে বাবা, দেখতে পাচ্ছেন আমাকে দেখার সাথে মুরগি হাতের উপরে উঠে চলে আসলো, দেখতে পাচ্ছেন? ওরে বাপরে বাপ। আচ্ছা যাই হোক, দেখতে পাচ্ছেন দেখার সাথে সাথে এরা আমাকে যথেষ্ট পরিমাণে ভালোবাসে আর কি। তো আমি আরেকটা কথা বলি, ও কৃমির কথা বলছিলাম। তো মুরগির যদি কৃমি যদি থাকে, তো কৃমি কিন্তু মুরগি কিন্তু সব, আপনার মুরগি কিন্তু খাবার যদি দেন সব খাবার কিন্তু কৃমি খেয়ে ফেলে। তো এই কৃমির কারণে মুরগি কিন্তু চুনা পায়খানা হওয়ার সম্ভাবনাটা একটু বেশি থাকে। আচ্ছা, আরেকটা কথা হলো কি, যে এই মুরগির যদি আবার পানির পাত্র, আমি যে আপনার পানির পাত্র যদি দেখাই, এই যে দেখতে পাচ্ছেন একটু ময়লা জমে গেছে। তো এই পানির পাত্র যদি পরিষ্কার যদি না থাকে তাহলে আপনার চুনা পায়খানা করার সম্ভাবনা বেশি থাকে। তো এই পানিটা আপনাকে সম্ভবত চেষ্টা করবেন যে পানি কিছুক্ষণ পর পর এটা চেঞ্জ করে দেওয়ার। যদি পানিটা যদি আপনি চেঞ্জ করে দিতে পারেন তাহলে হয়তো মুরগির চুনা পায়খানা হওয়ার সম্ভাবনাটা খুব কম থাকে। তো যেহেতু আমি একদম ছোটো খামারি, কেবল নতুন করে শুরু করছি, অত কিছু জানি না। তা যাই হোক, যতটুকু আমি অভিজ্ঞতা নেওয়ার জন্য আমি মুরগিটা শুরু করছি। তা আল্লাহ রহমতে যে আল্লাহ যদি তৌফিক দান করে, যদি আল্লাহ যদি আমাকে মুরগি যদি পালন করে, আপাতত শেখার জন্য আপাতত এই কম কম মুরগি প্রায় 20টা দিয়ে শুরু করছি। তো এখন আমি যদি আপনাদের আরেকটা কথা বলে রাখি, যে এই তো চুনা পায়খানা শুরু হয়েছে, এখন আমি সকালবেলা উঠে খাবার পানিটা পরিষ্কার করে দিয়েছি, খাবার পাত্রটা পরিষ্কার করেছি, এমনকি আমি বাজারে গেছিলাম। বাজারে যাওয়ার পরে যে খাবারটা যেন কিনছি, দোকানদারকে বলছি যে ভাই
আপনি একটা কাজ করেন, সেটা হলে কি যে নতুন যে বস্তা আছে, খাবার যে বস্তা আছে, নতুন খাবার বস্তা খুলে আমাকে দেন। আমি নিয়ে এসেছি, নিয়ে আসার পরে মুরগি খাবার দিছি। এখন দোকানদার কিন্তু আমাকে প্রতিবার কিন্তু ওই খাবারের বস্তা খুলে কিন্তু আমাকে দিবে না। তা এখন ওই বস্তা যদি আপনি খুলে ফেলে দেন, ওই বাইরে যে বাতাস আছে, ওই বাতাস কিন্তু আবার দেখা যাচ্ছে যে মুরগি কিন্তু ওই ওই খাবার কিন্তু ওই ভাইরাস কিন্তু অ্যাটাক করতে পারে। সেজন্য আমি একটা কথা বলে রাখি, সেটা হলো কি যে মুরগির খাবারটা ভালো করে যত্ন সহকারে দিতে হবে আর কি। যদি খাবার যদি যত্ন সহকারে যদি দিতে পারেন, যদি খুব পরিষ্কার পরিচ্ছন্ন দিতে পারেন, তাহলে মুরগি কিন্তু আপনার ওই হবে না, মানে যে চুনা পায়খানা করবে না। তো যাই হোক, যেহেতু চুনা পায়খানা শুরু হয়েছে, এখন এটা আল্লাহর রহমতে ভালো হয়ে যাবে। কারণ আমি যেভাবে যতটুকু আমি জানি সেই হিসেবে পরিষ্কার পরিচ্ছন্ন করতেছি। তো পরিষ্কার পরিচ্ছন্ন খাবারটা যে পরিষ্কার, পানি পাত্র যে পরিষ্কার, সবগুলো করছে আর কি। তো এখন আরেকটা কথা বলে রাখি, সেটা হলো যে আল্লাহর রহমতে কিছুদিন পরে, আমার মনে হয় ওই 6-7 দিন পরে আমি হয়তো মুরগিকে কৃমি ওষুধ খাওয়াবো আর কি। তো এর আগে আমি খাওয়াছিলাম, খাওয়ানোর পরে মুরগি অনেক সুস্থ আছে। তো আজকে মুরগির কটা আমি, যেহেতু এগুলো ছোটো বাচ্চা, আমি যদি আপনাদের একটু যদি দেখাই, এই যে আমার মতো একটু বড় হয়েছে, দেখতে পাচ্ছেন। তো হয়েছে আর কি মুরগি। তো কৃমি ওষুধটা খাওয়াবো, খাওয়ানোর পরে যে আল্লাহ যদি রহমত করে, যদি আল্লাহ যখন বিপদ আপদ না দেয়, তো এই চুনা পায়খানাটা বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা। আরেকটা কথা হলো কি যে এই মুরগির আরেকটা সমস্যা হলো যে ওই গাম্বুট একটা রোগ আছে, ভ্যাকসিন দেওয়া হয়েছে, আল্লাহর রহমতে গাম্বুটের রোগ হওয়ার সম্ভাবনাটা নাই। তো আরেকটা কথা হলো কি যে যেহেতু আমি আপাতত 20টা দিয়ে শুরু করছি, তো আপনারা বাড়ির ছাদের আশেপাশে 15-20টা মুরগিতে শুরু করতে পারেন অভিজ্ঞতা নেওয়ার জন্য। তো আল্লাহর রহমতে সব কিছু এখন ঠিক আছে। আমার খামারের যে একটা যে যে সমস্যাগুলো, সেই সমস্যাগুলো আমি সমাধান করছি। আর একটা কথা হলো কি, মুরগির ঘর যদি পরিষ্কার যদি না থাকে, আমার খামারে যদি আপনি দেখেন মুরগির ঘর কিন্তু খুব একটা পরিষ্কার নাই। কারণ কি, আমি 2-3 দিন পর মুরগিকে পরিষ্কার পরিচ্ছন্ন করি, কিন্তু আজকে কয়েকদিন বৃষ্টি হওয়ার পরে যেহেতু আজকে পরিষ্কার করার কথা ছিল, কিন্তু পরিষ্কারটা করিনি। এই খাবার যদি মুরগির ঘর যদি অপরিষ্কার থাকে, তখন কিন্তু চুনা পায়খানা হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। তো আজকে যারা আমার মতো যারা 10টা 15টা বা 20টা 25টা বা 30টা যে মুরগি যদি শুরু করতে পারেন, এইগুলো আপাতত ওই মাথায় রাখবেন যে এগুলি করা যাবে না। এগুলি যদি আপনার ঠিক মতো যদি ইয়া করেন, যদি ঠিক মতন যদি নিয়মিতভাবে যদি পালন করতে পারেন, তাহলে আল্লাহর রহমতে মুরগি অনেক সুস্থ থাকবে। যেহেতু আমার চুনা পায়খানা শুরু হয়ে গেছে, মুরগির চুনা পায়খানা শুরু হয়ে গেছে, এখন এটা আমি যখন দেখার সাথে সাথে আমি সব কিছুগুলো পরিষ্কার করছি। পানির পাত্র বলেন, খাবার পাত্র বলেন, মুরগি ঘরটা পরিষ্কার করতে পারিনি, তবে এটা মনে হয় খুব দ্রুত হয়তো আগামীকালে হয়তো মুরগি ঘরটা পরিষ্কার করতে পারি। তো এই মুরগি ঘর দেখা যাচ্ছে যে এই চুনা পায়খানাটা আর কি এটা শুরু হয়েছে আর কি। আর আরেকটা কথা হলো কি যে এখন আবহাওয়াটা পরিবর্তন হয়ে গেছে, কয়েকদিন হলে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি যে বলে শেষ করা যাবে না। তো এত বৃষ্টি, সেই বৃষ্টিতে মানে এ কয়েকদিনে আমি আপনাদের কি বলি যে মানে সকাল থেকে দুপুর পর্যন্ত বৃষ্টিটা, দুপুর থেমে যায়, আবার দেখা যায় আবার বৃষ্টি শুরু হয়। তা এই ঠান্ডা জাতীয় রোগ, যেমন না দেশি মুরগি কিন্তু একটা রোগ আছে, সেটা হলো কি ঠান্ডা জাতীয় রোগ। তো এই ঠান্ডা রোগ হওয়ার সম্ভাবনাটা একটু বেশি থাকে। তো যেহেতু আবহাওয়াটা পরিবর্তন হচ্ছে, হওয়ার কারণে এটা মুরগির হয়তো দেখা গেল যে চুনা পায়খানা করতে পারে আর কি। তো যাই হোক, আমি যেগুলো আলোচনা করলাম এগুলি হয়তো এগুলি হওয়ার কারণে দেখা যায় মুরগির চুনা পায়খানা হতে পারে। তো কিছু প্রতিকারও আছে, প্রতিকার যদি আপনাদের বলি, তো বাজারে অনেক ওষুধ পাওয়া যায়, আমি নাম বলতেছি না। হয়তো ফার্মেসির দোকানে গেলে যদি বলেন যে ভাই মুরগির চুনা পায়খানা করতেছে, এটা ভালো করার উপায় কি, তো ওনারা কিন্তু বলে দেবে যে
আপনি এইগুলো ওষুধের নাম বলতেছে ফার্মেসির দোকানে গেলে আল্লাহ রহমতে অনেক আপনার চুনা পায়খানা ওষুধ আছে। আমি নাম বলতেছি না কারণ কোনো কোম্পানির ওষুধ আমি এটা বলতে চাচ্ছি না। তা ফার্মেসির দোকানে গেলে আপনার অনেক ওষুধ পাওয়া যাবে আর কি। তো যাই হোক, আমি যেগুলি কথা বললাম এগুলি যদি যদি সমস্যার সমাধান করতে পারেন তাহলে দেখা যাচ্ছে যে ওই মুরগির চুনা পায়খানা হবে না। তো ভাই রোগ ব্যাধি হয় কিন্তু আমাদের কারণে, কারণ আমরা যদি ঠিকমতো যত্ন না নেই, ঠিকমতো যদি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে তাহলে কিন্তু রোগ ব্যাধি হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। তো যাই হোক, অনেক কথাই বললাম। তো আজকে পর্যন্ত ভিডিওটি ভালো লাগলে আপনার লাইক কমেন্ট শেয়ার করতে পারেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করুন। ততক্ষণ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।